আসসালামু আলাইকুম। প্রতিবার আলো টেকনোলজি থেকে সকলকে স্বাগতম। আজকে স্বপ্নের প্লেনের প্রোপেলারের গিয়ার সাইডটি আজকে তৈরি করা হচ্ছে। তাহলে গিয়ার সাইডটি এটা রাইট লেফট দুইভাবে চলবে, একটা ডাইনে চলবে, একটা বামে চলবে। এটার কাজ চলমান আছে, কাজ এখনো শেষ হয়নি। উপর আরেকটি প্লেট বসবে, এটার দিকে একটা পোমা হবে। তো এটা মাছ সেন্টার করা হচ্ছে। আর আজকেও আমার এই দুই বন্ধু হেল্প করছে আমাকে। তো এটা হচ্ছে প্লেনের হেড, কারণ এটা যদি না থাকে প্রোপেলার থাকবে না, প্রোপেলার না থাকলে প্লেন উড়বে না। তো সবাই দেখতে থাকুন এবং দোয়া করুন। আসসালামু আলাইকুম।